ভারতের কোটি কোটি মুসলিমরা পূর্বে হিন্দু ছিলেন। বদরুদ্দিন আজমলের এই সত্য কথাটি স্বীকার করার জন্য শ্রীভূমি জেলা বজরং দলের পক্ষ থেকে বদরুদ্দিনকে ধন্যবাদ জানিয়েছেন বজরং দলের এক সক্রিয় কর্মী। এদিন বজরং দলের ওই সদস্য সংবাদ মাধ্যমের মারফত দেশের মুসলমানদের স্বধর্মে ফিরে আসার আহ্বান জানান। তিনি বলেন, বর্তমানে দেশে রাষ্ট্রবাদী সরকার রয়েছে, তাই পূর্বে যারা কিছু ভুলভ্রান্তির জন্য নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তারা যেন পূর্বের সব কথা ভুলে সনাতন ধর্মে ফিরে আসেন। যারা নিজ ধর্মে ফিরে আসবেন তাদের সবাইকে হিন্দু তিথি নিয়ম মেনে সনাতন ধর্মে স্বাগত জানাবেন দেশের হিন্দুরা। করিমগঞ্জ থেকে আজহারউদ্দিনের প্রতিবেদন, তরঙ্গ টিভি বাংলা। আপনার বন্ধুত্ব একজন বলেছেন যে ভারতীয় কোটি কোটি মুসলিমরা আগে হিন্দু ছিলেন, আপনি একজন হিন্দুবাদী নেতা হিসাবে এই প্রসঙ্গে কী বলবেন? দেখুন, এটা তো সত্যি কথা যে ভারতবর্ষের বুকে নয়, সমগ্র পৃথিবীর বুকে আজকের থেকে 1400 বছর আগে ইসলাম ধর্মের স্থাপনা হয়েছিল, আর আজকের থেকে 2000 বছর আগে খ্রিস্টান ধর্মের স্থাপনা হয়েছিল। কিন্তু সনাতন সংস্কৃতি বা সনাতন সভ্যতার যে প্রচলন, সেটা হাজার হাজার বছর পুরনো। 5000 বছরে আমাদের রামায়ণ আছে, এর আগে আমাদের রামায়ণ মহাভারত এইগুলো আমরা দেখেছি। তো এই হিসাবে আমি বদরুদ্দিন আজমল সাহেবকে আন্তরিকভাবে এবং গৌরিক শুভেচ্ছা জানাই যে দেরিতে হলেও উনি ওনার সত্য যে আছে সেটা স্বীকার করতে পেরেছেন। আর যেহেতু উনি একজন ইসলামিক পণ্ডিত এবং তিনি নিজেই সত্য স্বীকার করেছেন, তো এই হিসাবে আমি বদরুদ্দিন আজমল সাহেবের অনুগামীরা এবং বিভিন্ন ইসলামিক যারা আছে তাদেরকে আমি অনুরোধ জানাই যে হয়তো বা পুরনো কোনো কারণে আমাদের অনেক মানে হিন্দু ভাইরা বা বোনরা ইসলামে কনভার্ট হয়েছিল, কিন্তু অথবা অনেক সময় অনেক যখন মুঘল সাম্রাজ্য ছিল অনেকে প্রাণের ভয়ে ইসলামে কনভার্ট হতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন যখন পরিস্থিতি বদলেছে, দেশে রাষ্ট্রবাদী সরকার চলছে এবং সকল জায়গাতেই আমরা দেখছি সমগ্র বিশ্বে আজ হিন্দুত্বের জয়গান হচ্ছে, তাই আমি বলছি যে আপনারা সবাই এগিয়ে আসুন এবং আপনাদেরকে সবাইকে আমরা সনাতনী ধর্মে আমরা স্বাগতম জানাচ্ছি। আর আপনারা যদি আসুন, আমরা শাস্ত্র অনুযায়ী আপনাদেরকে কীভাবে স্বাগতম জানাতে লাগে সেটা আমরা চেষ্টা করব এবং আমরা সবাইকে আলিঙ্গন করে শাস্ত্রীয় নিয়ম অনুসারে আমাদের স্বধর্মে স্বাগতম জানাব। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।